যেটা হয়েছে সেটা এটা স্টেবল ছিল না, যার কারণে এই প্রেশারটা পড়ছে বিয়ারিংয়ের উপরে আর ফাইনালি গিয়ে এই ড্রাম রাবারের ভিতরে। ড্রাম রাবার পুরো থেতলে গেছে। এটা এক পিস আমি স্যাম্পল নিয়ে গেছিলাম কেনার জন্যে, কারণ আমি জানতাম এই ধরনের প্রবলেম আছে ভিতরে, এই জন্য লোকাল কোনো মেকারের কাছে নিয়ে যাই নাই। তাহলে সব জিনিস দিতে পারতো না, 2 দিন গাড়িটা আটকায় রাখতো। তো আমি নিজেই খুলছি। আমাদের বাসার সামনের রাস্তার কাজ চলতেছে, গাড়ি নিয়ে বের হইতে পারবো না, এই কারণে নিজেই খুলছি। এখন পুরা চ্যাপটা হয়ে গেছে, ড্রাম রাবার পুরা বাদ। 2 পিস নিয়ে গেছিলাম। তো এখন হচ্ছে এইটা স্পকেটও এই অবস্থায় চলতে চলতে স্পকেট আরও কিছুদিন যাইতো, কিন্তু এই যে আপনারা তো জানেন যে এই স্পকেটের দাঁত যখন শার্প হয়ে যায় তখন এটা পাল্টায় নেওয়া ভালো। তো আমি সিম্পল প্রবলেম মনে করে হচ্ছে প্রথমে ওই ফ্রন্ট স্পকেটটায় মনে করছিলাম খাটখাট আওয়াজ হচ্ছে, আর অনেক স্পিডে মাঝে মাঝে রানিং অবস্থায় নিউট্রাল করে আবার গিয়ার দিলে ঘাট ঘাট করে ঘুরতেছিল। তো আমি মনে করছি সে ফ্রন্ট স্পকেট মনে হয় পুরোপুরি প্লেন হয়ে গেছে, যার কারণে চেন স্লিপ করতেছে। তো এই কারণে খুলে দেখি যে ভিতরের অবস্থা শোচনীয়। তো এই জিনিসগুলো কিনে আনলাম, এখন সেট করব। সেট করে আপনাদেরকে, এটা অন্য গাড়ির একটা স্পকেট, আমি কম দাঁতেরটা লাগাচ্ছি। আর এক্সে তো 15 দাঁতের হয় সম্ভবত, আপনারা জানেন 15 দাঁতের, আমি 14 দাঁতেরটা লাগাচ্ছি। বিয়ারিং এটা দিচ্ছি নাচির। ঠিক আছে, এটা সেট করার পরে এই প্রবলেম কতটুকু সলভ হলো এটা দেখাচ্ছি। চেন স্পকেট ইনস্টল করার পরে এই লকটা ব্যাকে করে দিতে হবে, এতে চেনটা স্টেবল থাকে। একটা জিনিস দেখাই, এই হাবের ভিতরে এই বিয়ারিংটা থাকে, আর বিয়ারিংয়ের উপর একটা অয়েল সিল থাকে। অয়েল সিলটার অবস্থা দেখাই আপনাদের। অয়েল সিলটার পুরো হাড্ডি বাইর হয়ে গেছে, চামড়া চুমড়া গিয়ে। তো আমি কালকে বংশালে গিয়ে অনেকক্ষণ ধরে এই অয়েল সিল খুঁজছি, কিন্তু পাই নাই। ওই গাড়ির মডেল জিজ্ঞেস করো, ওরা গাড়ির মডেল বলে যে এটা পাওয়া যায় না। ওরা সাজেস্ট করছে নবাবপুর থেকে আপনার কিনে নিতে হবে খুঁজে, এটার সাথে মাপ মিলে। পরে এক দোকানে কথা বলতেছিলাম, তো ওই জায়গায় এক ভাই ছিল, উনি সম্ভবত গাড়ির কাজ টাজ করে। তো উনি আমার হাত থেকে এই জিনিসটা নিয়ে ওই দোকানদাররে বললো, একটা মাপ বললো। মাপটা হচ্ছে আপনার এই দেখেন 31-43 অয়েল সিল দেওয়ার কথা বললো। এটা ওই দোকানে পাওয়া যায় না, এটা পরে উনি অন্য জায়গা থেকে আমার নিয়ে দিছে নিজের সাথে করে গিয়ে। তো বললো যে কত কাজ করছি, এটা পাওয়া যায় না, এটা কোনো কথা না, এক গাড়িটা অন্য গাড়িতে শেয়ার করা যাবে। আর এইখানে অয়েল সিলটা মূলত এখানে যাতে ধুলাবালি না ঢুকে বিয়ারিংয়ের ভিতরে, সেই জন্য দেওয়া হয়। পানির স্রোতের ভিতর ঢুকলে যাতে পানি ঢুকে না যায় বিয়ারিংয়ে, এতে এই বিয়ারিংয়ের যে গ্রিস অয়েল থাকে এটা ধুয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো উনি নিজে পার্সোনালি খুঁজে আমার এই অয়েল সিলটা জোগাড় করে দিছে। তো অয়েল সিলের মাপটা হচ্ছে আপনাদের রেফারেন্সের জন্য দিয়ে দেই, যদি কোনো সময় এই আর এক্সের অয়েল সিল বললে না পান, 31-43 অয়েল সিল বলবেন, তাতে ওইটা মিলে যাবে। আর পাওয়া যায় না আসলে এমন কোনো কথা নাই, সব কিছুই পাওয়া যায়। ওই গাড়ির মডেল সিরিয়াল বন্ধ হয়ে গেলে কি করে, অন্য গাড়িগুলা শেয়ার করা যায়। মাপ একই থাকে, এই স্টিকারের উপরে বা প্যাকেটের উপরে মডেল নাম্বারটা থাকে না, এই জন্য ব্যবসায়ীরাও এইসব ঝামেলা যাইতে চায় না। আর বিয়ারিং নাম্বারটাও রেফারেন্সের জন্য দিয়ে দেয়, এটা হচ্ছে বিয়ারিং নাম্বার 6004/2 NSE। এটাই চেন স্পকেট হাবের বিয়ারিং। আর মোটরসাইকেলে হচ্ছে কি করতে হবে, হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট কী করা যাবে না। যেমন ধরেন এই যে ড্রাম রাবার যেটা, এটার কোনো প্লে থাকবে না, এরকম যে প্লে করতেছে এটা প্লে থাকবে না, এটা টাইটলি বসে যাবে। নতুন রাবার সেটটা দেখাই, নতুন রাবার সেটের রাবারটা বসানোর পরে দেখেন পুরোপুরি স্টেবল, কোনো নড়াচড়া নেই। তো অনেক সময় রাবার সেট মিললে ওই সব ক্ষয় হওয়ার কারণে বা যে কোনো কারণে এটা হালকা প্লে থাকতে পারে। সেক্ষেত্রে কী করতে হবে, টিউব কেটে এর এক পাশে বা পুরোটা ফোল্ড করে প্যাকিং করে নিলে এটা স্টেবল থাকবে, এটা নড়াচড়ার কোনো সুযোগ থাকবে না। সেক্ষেত্রে আপনার চেনটাও ডিউরেবল হবে এবং সার্ভিসটা আপনি পারফেক্ট সার্ভিস পাবেন। স্পকেট সেট করার সময় অবশ্যই নাটগুলো চেক করে নেবেন খুব ভালোভাবে, যদি নাট প্রয়োজন হয় পাল্টায় নেবেন। অবশ্যই স্পকেট নাট প্রচুর পরিমাণে টাইট দিবেন, যতদূর পর্যন্ত টাইট দেওয়া যায় টাইট দিবেন, আদারওয়াইজ এটা লুজ হয়ে গেলে কিন্তু বড় ধরনের অঘটন ঘটতে পারে। এই বিয়ারিং, তারপরে আদার্স যে ইকুইপমেন্ট আছে ভিতরে, এগুলো সব এই নাট লুজ হওয়ার কারণে সব কিছু কিন্তু আস্তে আস্তে গসতে নষ্ট হয়ে যাবে। পিছনের স্পকেটটা ইনস্টল করা হয়ে গেছে, চাকার সাথে লাগায় সব কিছু জাম দেওয়া হয়ে গেছে। আর সবসময় খেয়াল রাখবেন
এই স্পকেটটা যখন চেন সহ মানে পুরো সেটটা নতুন করে পাল্টাবেন বা চেনটা নতুন লাগাবেন, এটা সবচেয়ে এদিকে আগায় দিতে এখানে একটা কাটা থাকে যেটা দিয়ে এটা দিয়ে স্ক্রু এই চেনটাকে অ্যাডজাস্ট করা যায়। সো এখন সবচেয়ে ছোটোর দিকে আছে, চেন বড় হইলে এটা আস্তে আস্তে বাইরের দিকে বেরোবে মানে অ্যাডজাস্ট করতে করতে। আরেকটা ব্যাপার দেখেন, এইটার চেন নষ্ট হওয়ার আরও একটা অন্যতম কারণ হচ্ছে কখনো ক্লিন করা হয় না। এটা ম্যাগনেট সাইডের কাভার, এপাশে সামনের স্পকেট চেঞ্জ করার জন্য এটা খুলতে হয়। এটার অবস্থাটা দেখেন, এই গেল হচ্ছে কাভারের অবস্থা। আর এই যে চেন স্পকেটের নিচে পুরো প্রচুর গাছ জমে গেছে। তো এটা এখন ক্লিন করে তারপরে হচ্ছে নতুন স্পকেটটা এখানে লাগাই দিব। সেকেন্ড হ্যান্ড বাইক কিনলে অবশ্যই যেই ব্যাপারগুলো চেক করতে হবে কেনার পরে বা কেনার আগে যদি সুযোগ থাকে, তার ভিতর হচ্ছে এই চেন স্পকেটটা ওয়ান অফ দ্য মোস্ট ইম্পর্ট্যান্ট থিং। কারণ এই চেন ড্রাইভ চেনই আপনাকে কিন্তু রান করাবে। তো এটার স্টেবিলিটির উপর বাইকের স্পিড, তারপরে আরও অনেক কিছু ডিপেন্ড করতেছে, মাইলেজও ডিপেন্ড করে। তাই আমি বলবো যে যেই সব ব্যাপারগুলো চেক করতে হয় তার মধ্যে মোস্ট ইম্পর্ট্যান্ট যে ব্যাপারটা থাকে সেটা চেন স্পকেট, এই জিনিসগুলা। আরও কিছু জিনিস আছে যেগুলো অবশ্যই আপনার চেক করতে হবে কেনার আগে বা পরে। কেনার আগে হয়তো সুযোগ থাকে না, কিন্তু কেনার পরে অবশ্যই আপনার এই জিনিসগুলা চেক করে সার্ভিসিং করায় বা চেঞ্জ করা দরকার হলে চেঞ্জ করায় নিয়ে তারপরে চালাতে হবে। তো আজকে এই পর্যন্তই থাক, আগামীতে ইনশাল্লাহ অন্য ভিডিওর সাথে দেখা হবে। আর এই ব্যাপারগুলো একে একে জানাবো কোন জিনিসগুলো অবশ্যই চেক করতে হবে বিপদ এড়ানোর জন্যে। ভালো থাকবেন, শুভকামনা সবার জন্য। থ্যাংক ইউ।